তুমি হয়তো আমার কোলে একদিন বড় হয়ে যাবে, কিন্তু আমার মন থেকে কোনোদিনও বড় হবে না। কারণ তুমি আমার ১ম সন্তান। তোমার ভালোবাসা কখনো কম হবে না। এই লাইনটি সত্যিই হৃদয় থেকে তৈরি করা, হৃদয় ছুঁয়ে যাওয়া লাইন, যেগুলো সত্যিই মন থেকে বের হয়। যে এই ছোট্ট, ছোট্ট হাতগুলি দিয়ে যখন ধরে, এই ছোট, ছোট হাতগুলো যখন বড় হয়ে যাবে, তখন যে আমার কোলে সবসময় থাকতো সে এখন হাঁটা শিখে গেছে। দৌড়ে, দৌড়ে হেঁটে বেড়ায়। কাছে ডাকলেও প্রায় আসতেই চায় না। যখন ওর ইচ্ছা হয় তখন দৌড়ে আসে। আর হয়তো এখন ধর ২ বছর, যদি ধরো আর ২ বছর পরে তো ওকে ডেকে পাওয়াও যাবে না। এত দুষ্টু। মানে এতটাই দুষ্টুমি করে, যখন আমি প্রচুর রেগে যাই, ধরো আমি লাঠি নিয়ে ভয় দেখালাম। বলে কি, মা মারবা না মা, মারবা না।" এমনভাবে মুখটা করে না, মানে মারতেও ইচ্ছাও করে না জানো? এতটাই মানে কি বলবো? আর যখন আমি প্রচুর রেগে যাই, ঠিক আছে? কি করবে বলো তো? পিছন থেকে এসে জড়িয়ে ধরবে আর বলবে চুমু দিবে, ঠিক আছে? তাও কোথায় দিবে জানো? গালে না হলে পিঠে চুমু দিবে। বলবে কি, "মা চুমি।" মানে যতই তুমি রেগে যাও, রাগটা আর ধরে রাখতে পারবে না। কি করে মানাতে হয় ও জানে। ছোট্ট, ছোট্ট হাত দিয়ে যখন ধরে, খুব ভালো লাগে। এই যে তোমাকে নিয়ে আমি এত মানে খেলছি, লাফাচ্ছি, কিন্তু এগুলো তো আমি আর পাবো না, তাই না? তুমি বড় হয়ে গেলে। তাই এগুলো একটু স্মৃতি করে রাখি। থ্যাংক ইউ পাপা। তুমি যে আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছো, এটা তুমি না আসলে আমি হয়তো কোনোদিনও বুঝতে পারতাম না যে এই সুন্দর, সুন্দর মুহূর্তগুলো এতটা মিষ্টি যে তোমাকে ঘিরেই শিখেছি আমি মাতৃত্ব কাকে বলে। ধন্যবাদ বাবা। আরো একবার তুমি যে আমাকে তোমার মায়ের জায়গাটা দেওয়ার জন্য যোগ্য মনে করেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভালো থেকো সব